হ্যালো ফ্রেন্ডস, আপনাদের জন্য আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আউজা 40 ওয়াট যে ইউনিট রয়েছে সেই ইউনিটের আপনারা কিভাবে সাউন্ড প্রবলেম রিপেয়ার করবেন। আমি সেই ইনফরমেশানটা পুরো আপনাদেরকে দেবো। তো অলরেডি আমার কাছে রয়েছে আউজা 40 ওয়াট ইউনিট। তো এটাতে প্রবলেম রয়েছে, সাউন্ড আসছে না। তো কী প্রবলেম রয়েছে আমি এটা খুলে দেখবো আর আপনাদেরকে প্রবলেমটা আমি সলভ করে দেখাবো কিভাবে আপনারা প্রবলেমটা সলভ করবেন। তো ফাইনালি যে প্রবলেমটি রয়েছে অনেক দিন চলার কারণে সাউন্ড আসছে না এই থেকে, তো এই সাউন্ডটাকে আপনারা কিভাবে রিপেয়ার করবেন আর কিভাবে আপনারা এর কয়েল চেঞ্জ করবেন সেই ইনফরমেশানটা পুরো দেবো আপনাদেরকে। তো চলুন, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা অল বেল আইকনে প্রেস করে দেবেন আর ভিডিওটিকে অবশ্যই একটি লাইক তো করতে একদম ভুলবেন না। তো চলুন গাইস, আমি ব্যাক ক্যামেরা ওপেন করে নিচ্ছি, আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। গাইস আমি নিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন। আমি এটাকে খুলে নেব। তো এখানে ব্ল্যাক টিপ লাগানো রয়েছে, তো এটাকে আপনাদেরকে খুলতে হবে আগে। তো আমি ব্ল্যাক টিপটা খুলে নিয়েছি। তো এবার আপনাদেরকে স্ক্রুপগুলো খুলে নিতে হবে সমস্ত। তো গাইস আমি সমস্ত খুলে নিয়েছি স্ক্রুপগুলো। তো আমি এক এক করে খুলে নেব। তো এখানে আমি খুলে নিয়েছি আর এখানে দেখতে পাচ্ছেন এই যে কয়েলটি রয়েছে, কয়েলটি কিন্তু লাগানো রয়েছে কিন্তু সাউন্ড আসছে না। কেন আসছে না আমি সেটাও দেখে নেব, কয়েলটা প্রবলেম রয়েছে কিনা আমি সেটা দেখে নেব আগে। আর এখানে আমি আগে আপনারা কি করবেন, তো আগে আপনাদের যে স্ক্রুটা রয়েছে আপনারা এটাকে আপনাদেরকে কিন্তু আগে খুলে নিতে হবে। তো এটা আগেই খুলতে হয় আপনাদের। তো এটাকে আগে খুলবেন, তারপরে ইউনিটটা খুলে নেবেন। তো এটা আমি খুলে নিয়েছি আর এখানে দেখতে পাচ্ছেন গাইস এটা হচ্ছে ম্যাগনেট। তো এটা না থাকলে কিন্তু আপনাদের ইউনিটটি চলবে না। তো এটাকে আমি সাফ করে নেব আগে। তো আপনারা এইভাবে দেখুন একটা ফাইবার দিয়ে আগে সাফ করে নেবেন। তো কীভাবে সাফ করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা ইউনিট বাগাতে গেলে আর কিন্তু আপনাদেরকে সাফ করার পরে কিন্তু আপনারা নতুন কয়েল এর সাথে অ্যাটাচ করতে পারবেন, নাহলে কিন্তু হবে না আপনাদের। তো সাফ করার পর আপনাদেরকে কী করতে হবে, আপনারা হালকা করে ব্ল্যাক টিপ নিয়ে নেবেন। ব্ল্যাক টিপ নেওয়ার পরেও কিন্তু আপনাদেরকে ব্ল্যাক টিপ দিয়ে সাফ করতে হবে। তো অনেক গুঁড়া থাকে, তো সেই জন্য কিন্তু আপনাদের যে নোংরাগুলো আছে সেই নোংরাগুলো কিন্তু সাফ হয় না। তো আপনারা ব্ল্যাক টিপটা নিয়ে নেওয়ার পরে তো আপনারা এইভাবে ব্ল্যাক টিপটা নেওয়ার পরে সাফ করে নেবেন এইভাবে। এইভাবে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সাফ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন গাইস কীরকম নোংরা রয়েছে, দেখতে পাচ্ছেন সাফ হয়ে গিয়েছে। তো এটাকে আমি সাফ করে নিলাম অলরেডি। তো আর একবার আমি সাফ করে নেবো, এখানে নোংরা রয়েছে। তো অলরেডি আমি সাফ করে নিচ্ছি এক এক করে। তো আমি সাফ করে নিয়েছি। তো এবারে দেখবো কী শর্ট রয়েছে আপনাদেরকে আমি সেটা দেখাবো। তো প্রথমে কী করতে হবে, আপনাদেরকে কয়েলটা খুলে নিতে হবে, তারপরে কিন্তু আপনারা চেক করতে পারবেন যেহেতু সাউন্ড আসছে না। তো আমি খুলে নিয়েছি কয়েলটা। তো এবার আমি দেখব কি প্রবলেম রয়েছে কয়েলটাতে। তো এখানে আমি রেখে দিলাম। আমি যেহেতু আমি পাওয়ার দিয়ে দেখব কয়েলটা ঠিক রয়েছে কিনা। তো গাইস দেখতে পাচ্ছেন কয়েল কিন্তু ঠিক রয়েছে। তো কয়েল প্রেসার কাজ করছে। তো দেখতে পাচ্ছেন কয়েল কিন্তু ঠিক রয়েছে, আমি পাওয়ার দিয়ে দেখে নিলাম। তো ফাইনালি যেটা প্রবলেম রয়েছে, তো এটা ফাইনালি শর্ট হয়েছিল যখন আমি চেক করছি, তো শর্ট দেখাচ্ছিল। তো কিসের জন্য শর্ট হচ্ছে আমি সেটাও দেখে নেব। তো আমি দুটো কানেকশান আগে লাগিয়ে দেখবো শর্ট আছে কিনা। তো শর্ট নেই গাইস, শর্ট দেখাচ্ছে না। তো এবারে দেখবো কী প্রবলেম রয়েছে। তো এইগুলোকে আপনাদেরকে ভালো করে সোল্ডার করে নিতে হবে একবার। তো এখান থেকে আমি ভালো করে রেডি করে নিলাম।
তো এবারে আপনাদেরকে কী করতে হবে, তো এটা থেকে আপনারা ভালো করে সাফ করে নেবেন, দিয়ে আপনাদেরকে কিন্তু আবার নতুন করে কয়েলটা বসিয়ে নিতে হবে। তো আমি নতুন করে কয়েলটা বসাবো, তার আগে আমি এটাকে রেডি করে নেব, নিয়ে আমি ওই কয়েলটাকেই আমি ঘুরে আবার সেট আপ করবো। তো যেহেতু এখানে প্রবলেম রয়েছে, তো শর্ট রয়েছে, শর্ট দেখাচ্ছিল, তো ঘুরে আমি কয়েলটা সেট আপ করবো। আর কোনটা মাইনাস কোনটা প্লাস আপনাদেরকে দেখতে হবে। তো এখানে মাইনাস প্লাস রয়েছে দেখতে পেয়েছেন, এখানে রেড কালার রয়েছে আর এখানে রয়েছে আপনাদের ব্ল্যাক। তো আপনারা এই দুটো কানেকশান আপনাদেরকে কিন্তু আগে চেক করতে হবে, যেহেতু আমি ব্যাটারি বা ডিসি লাইন আমি চেক করে দেখে নেব। তো কোনটা প্লাস কোনটা মাইনাস আমি সেটা এখান থেকে দেখে নেব এক এক করে। তো দেখতে পাচ্ছেন গাইস, এটা ভিতর দিকে টানছে, তো এটা আপনাদের বাইরের দিকে কিন্তু ঠেলবে, তার মানে কোনটা প্লাস আপনাদেরকে সেটাও দেখিয়ে দেবো। তো এইভাবে কিন্তু আপনারা চেক করবেন। তো এটা বাইরের দিকে ঠেলছে মানে তো আপনাদের এই সাইডটা হচ্ছে প্লাস লাইন। তো আপনারা প্লাস লাইনটা এখানে যে আপনাদের প্লাস রয়েছে, এই প্লাস লাইনটা কিন্তু আপনারা এদিকে প্লাস লাইনটা এদিকে দেবেন, দেওয়ার পরে আপনারা শোল্ডার করে দেবেন। তো আমি এটা শোল্ডার করে নেব। তো আমি এটা শোল্ডার করে নিচ্ছি। তো এটা আমি শোল্ডার করে নিয়েছি। তো এবার আমি দেখব কানেকশানটা লাগিয়ে তো পাওয়ারটা ঠিক রয়েছে কিনা আর শর্ট হচ্ছে কিনা বডিতে, আমি সেটাও দেখে নেব। তো এটা দেখতে পেয়েছেন কীরকম গার্ড হচ্ছে, তো সেই জন্য আমাকে ঘুরিয়ে লাগাতে হবে। তো দেখবো এবার কয়েল কাজ করছে নাকি, আমি সেটা দেখে নেবো আগে। তো দেখতে পাচ্ছেন কাজ করছে, কিন্তু সাউন্ড বেরোচ্ছে। তো এবারে আপনাদেরকে কী করতে হবে, তো আপনাদের যেহেতু এটা হাইট রয়েছে, তো আপনাদেরকে এখানে দুটো ব্ল্যাক টিপ কেটে আপনাদেরকে দিতে হবে এখানে। তো আমি ব্ল্যাক টিপ কেটে দুটো দিয়ে দেবো এখানে। আমি দুটো ব্ল্যাক টিপ কেটে নিয়েছি। আপনারা কী করবেন, এখানে আপনারা এইভাবে ব্ল্যাক টিপটাকে লাগিয়ে দেবেন। আমি এটাতেও লাগিয়ে দিচ্ছি আর এখানেও লাগিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু সেট আপ করে নিয়েছি, তো এইবার আমি দেখব চলছে নাকি। তো ওয়াশার দিয়ে আপনাদেরকে দেখতে হবে। তো ওয়াশার দিয়ে আমি লাগিয়ে নেব। তো যেহেতু এটা উঁচু লাগছে, তো আপনাদেরকে এখানে কিন্তু যে পেস্টটা দিয়েছেন আপনারা পেস্টটাকে ভালো করে একটু সমান করে নিতে হবে। তো এটাকে আমি ভালো করে সাফ করে নিয়েছি। এবার আমি এটা সেট আপ করবো। তো যেহেতু আমি বসিয়ে নিয়েছি কয়েলটা, তো আমি এটা লাগাবো। লাগানোর পর আপনাদেরকে চেক করে দেখাবো প্রবলেমটা সলভ হয়েছে কিনা। তো গাইস এবারে লাগিয়ে দেখবো প্রবলেমটা সলভ হয়েছে কিনা। তো গাইস দেখতে পাচ্ছেন প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গিয়েছে। তো আমি এখানে তো দেখতে পাচ্ছেন গাইস শর্ট নেই। তো
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলছে। তো গাইস আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনারা প্রবলেমটা সলভ করবেন। তো আপনাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আবার শর্ট দেখাচ্ছে। তো আপনারা কি করবেন, হালকা করে আপনারা নাটগুলো ঢিলা করবেন, হালকা করবেন, হালকা করে। আমি যেহেতু প্রেসার দিয়ে লাগানো রয়েছে, তো হালকা করে আপনারা ঢিলা দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা দেখবেন প্রবলেমটা সলভ হয়েছে কিনা। তো গাইজ দেখতে পাচ্ছেন প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গিয়েছে, আর শর্ট নেই। তো গাইজ দেখতে পেয়েছেন। তো এইভাবে কিন্তু আপনারা প্রবলেমটা সলভ করবেন। তো আপনাদের যদি ইনফরমেশানটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর বন্ধুদের সাথে প্রবলেমটা সলভ করার জন্য আপনারা দেখতে পেয়েছেন আর কোনো প্রবলেম নেই, তো অলরেডি কাজ করছে। তো গাইজ আপনাদের যদি ইনফরমেশানটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। তো আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা সেট আপ করবেন কয়েলটা চেঞ্জ করার পরে। তো আমি আটিয়ে নিচ্ছি এখানে প্রত্যেকটা। তো গাইস আমি আটিয়ে নিয়েছি, দেখতে পেয়েছেন প্রবলেমটি সলভ হয়ে গিয়েছে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। তো চলুন গাইস আজকের ভিডিও এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।